বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নীলগিরি অনুষ্ঠানের আজকের পর্বে। বন্ধুরা, শৈশব স্বপ্নীল দিনে সাজানো এক পুঁথি, আর এই পুঁথিপত্রে জমানো থাকে আমাদের ছোট ছোট শত আনন্দ। তাই তো এই অভিজ্ঞতাগুলো আমাদের স্মৃতিগুলোকে পূর্ণতা দান করে। কিন্তু আমাদের এই ব্যস্ততম শৈশবকে আমরা হারিয়ে ফেলছি ডজন ডজন বইয়ের ভিড়ে। তাই তোমাদের এই তেতো শৈশবে একটুখানি মধুর বিনোদনের স্বাদ দিতেই আমাদের আজকের আয়োজন নীলগিরি। বন্ধুরা, সঙ্গীতের রয়েছে একটি নিজস্ব বৃত্ত, আর সেই বৃত্তের চারিপাশে ধ্বনিত হতে থাকে নানা সুর শব্দ। আর সেই সুর শব্দে আজ কণ্ঠ মেলাবে আমাদের ছোট্ট বন্ধুরা। কবিতা শুনতে কার না ভালো লাগে? তাহলে চলো বন্ধুরা, শুনে নেই একটি কবিতা। আমি সৈয়দ আফসারা আসিফ আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হৎকা পেটু খাও একা পাও জেঠাই জেঠু। বাতাবি লেবু সকলগুলো একলাই খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লাজ উচিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি তোমার সাথে আরি আমার যাও। কাঠবিড়ালি বাদরিমুখী মারবো ছুঁড়ে কিল,
দেখবি রাঙাটাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে। যা তুইও চা, তাই তো তোর নাকটি বোচা। হুদমো চোখে গাপুস কুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার প্রে হবে কুরুকুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। বন্ধুরা, আমরা তো দাদি বা বাবা মার কাছে প্রতিনিয়তই গল্প শুনি। এবার আমাদের বন্ধুদের কাছে গল্প শুনলে কেমন হয়? আমার নাম বিসমা ফাতিমা। আমার গল্পের নাম এক মুরগির বাচ্চা ও শিয়াল। একদিন এক মুরগির বাচ্চা বনের ভিতর হাঁটছিল। হঠাৎ তার মাথার উপর একটা ফল পড়ে গেল। সে বলল, ও মা, আমার মাথার উপর আকাশটা ভেঙে পড়ে গেল। আমি এখনই গিয়ে রাজাকে বলতে চাই। সেই দৌড়াইতে গিয়ে তারপর সে তার মাকে পেল। তার মাটা বলল, তুমি কই যাও? সে বলল, আমি বনের ভিতর হাঁটছিলাম আর আমার মাথার উপর আকাশটা পড়ে গেল। আমি রাজাকে বলতে যাচ্ছি, তুমি আমার সাথে আসো। তারপর সেই মুরগিটা ওর সাথে গেল। তারপর তারা একটা হাঁসকে পেল। হাঁসটা বলল, তোমরা কোথায় যাও? তারপর মুরগিটা বলল, আমার বাচ্চাটা বনের ভিতর হাঁটছিল আর হঠাৎ করে তার মাথার উপর আকাশটা ভেঙে পড়ে গেল। আমরা রাজাকে বলতে যাচ্ছি, তুমিও আমাদের সাথে আসো। তারা বারবার একই কথা বলতে যাচ্ছে। তারপর ওরা যেতে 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 তারপর একটা শিয়ালকে পেল। শিয়ালটা বলল, তোমরা কোথায় যাচ্ছ? তারপর মুরগিটা বলল, আমার বাচ্চাটা বনের ভিতর হাঁটছিল আর হঠাৎ তার মাথার উপর আকাশটা ভেঙে পড়ে গেল। এখন আমরা রাজাকে বলতে যাচ্ছি। তারপর শিয়ালটা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে রাজার বাসার জায়গাটা দেখাই দিচ্ছি। কিন্তু সেই শিয়ালটা ওর বাসায় নিয়ে গেল। তারপর সেই শিয়াল আরেকটা শিয়াল আর তাদের ছোট বাচ্চা তাদেরকে খেয়ে ফেললো। এর থেকে আমরা শিখেছি বন্ধুরা, অপরিচিত লোকদের সাথে কথা বলতে নাই। আমার নাম বর্ণ, আমি একটি ছড়ার নাম পাখির মতো। লিখেছেন আল মাহমুদ। আম্মা বলেন পড়াশোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না, কাঁঠাল চাপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতন ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায় দুধ ভরা ওই চাঁদের পাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়বো, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতন বন্য। ঝিলমিল ঝিলমিল ঝিলের জলে ঢেউ খেলিয়া যায় রে, ঝির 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 হাওয়ায় রে ঢেউ খেলিয়া যায়। ঝিলমিল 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 ঝিলের জলে ঢেউ খেলিয়া যায় রে, ঝির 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 হাওয়ায় রে ঢেউ খেলিয়া যায়। ঝিলমিল ঝিলমিল মল বাজায় মন নাচায়, জল নিতে কেউ যায় না। বউ কথা কও পাখি ডাকে, বউ তো ফিরে চায় না। মন করে হায় হায় রে, আজ তুমি কোথায়, কোথায় রে তুমি কোথায়? টলমল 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 ধানের খেতে ঢেউ খেলিয়া যায় রে, শন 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 হাওয়ায় রে ঢেউ খেলিয়া যায়।
হায় হায় রে আজ তুমি কোথায় রে তুমি কোথায় ঝিলমিল ঝিলমিল ঝিলের জলে ঢেউ খেলিয়া যায় রে ঝির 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 হাওয়ায় রে ঢেউ খেলিয়া যায় ঝিলমিল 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 ঝিলের জলে ঢেউ খেলিয়া যায় রে ঝির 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 হাওয়ায় রে ঢেউ খেলিয়া যায় ঝিলমিল বন্ধুরা, আমরা তো নাচ দেখলাম, গান দেখলাম, এবারে দেখি আমাদের বন্ধুদের অংশগ্রহণে গিটার।
বন্ধুরা, প্রকৃতির প্রতিটি উপাদানেই রয়েছে ছন্দ। নদীর কলতানে, বাতাসের বেগে খেলে বেড়ানো, পাখির ডানার শব্দে, এছাড়া জোনাকির গুনগুন শব্দে। তাহলে চলো বন্ধুরা, আমাদের বন্ধুদের অংশগ্রহণে দেখে নেই একটি দলীয় নৃত্য। যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরতে আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে আয় পেরিয়েছে না দৃশ্যগুলো পেরিয়ে আয় না যত ময়লা ধুলো ঠেলে ফেলে রেখে পিছুটার এক ঘেগান আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে চাঁদ বিকোয়ে হাটে তারারা ছুটছে মাঠে আকাশ ঝুঁকে চুমু খাচ্ছে মাটিকে পেরিয়ে আয় ভুলে সময় দেখ না জীবনে মানে আমার গানে আয় হায় হায় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে পানি ধানি পাদানি সানি বাবা পানি ধানি পাদানি সানি বাবা পানি ধানি পাদানি সানি বাবা আয়না জ্বালাই আজ আধারে রোশনাই মৌন যত কথা মন খুলে বল আয়না জ্বালাই আজ আধারে রোশনাই মৌন যত কথা মন খুলে বল যেখানে স্বপ্নের টুকটুকে লাল ঠোঁট সেখানে ভরসা হবে সম্বল তেমন ছুট করব লুট তোর হৃদয় এখানে আমার গানে আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে আয় পেরিয়েছে না দৃশ্যগুলো পেরিয়ে আয় না যত ময়লা ধুলো ঠেলে ফেলে রেখে পিছুটার এক ঘেগান বন্ধুরা, সমাপ্তি যতটা বেদনাদায়কই হোক না কেন, তা কিন্তু আমাদের আনন্দময় মুহূর্তগুলোর প্রাপ্তি আরো বাড়িয়ে দেয়। তাই তো আমরা আবারও ফিরে আসব নতুন তথ্য, বিনোদন ও আনন্দ মেলা নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো।